জনের মুষ্টিক নিহত অন্য মানে পড়াইত কংস উভয় ভয় আউ ক্রোধরে জ্ঞানশূন্য হয়ে কৃষ্ণ বলরামকে নগর ভিতর বহিষ্কার করে দেওয়া ভৃত্যু আদেশ দিয়েছি বি বসুদেব ও উগ্রসেনকে বদ্ধ করা কৃষ্ণ লম্ভ প্রদান পূর্বক কংসাধিষ্ঠিত রঙ্গমঞ্চকে উঠিগলে আউ দৃঢ় হস্তরে তাহার কেশ আকর্ষণ করে মঞ্চর তলকে নিক্ষেপ করেদেলে স্বয়ং তাহারি উপরে পড়লে কংস মলা সারূপ্য মুক্তি বি পাইলা শোকার্ত কংস পত্নী মানুষ এবে শ্রীকৃষ্ণ মিথ্যা সান্ত্বনা দেউছন্তি বিকলে উঠিলি মঞ্চারে তাক পশান্তি করিবারে পাদে পড়িলি মহি যাই ধাইলা খড়গ উঞ্চাই তা দেখি হইলি বিকল বেগে ধরিলা মোর বাল মঞ্চারু দেলা ফোপড়াই তলে গো পড়ুথিলি মুহি বিকলে ধইলি পয়র পড়িলা মোহর উপর মঞ্চারু পড়ি মাম মলা মোতে ত দহিব রখিলা মোহর কর্মে নাহি ভোগ রাজা ভণ যা পণে যোগ অরজি থিলি যাহা পূর্বে ফলিলা মোতে আসি এবে মায়া সংসারে এই মতে জন্ম মরণ বেনি পথে প্রাণী হুয়ন্তি আত জাত কর্মর ফলে সে প্রাপত পথুকি পথশ্রম পাই বসন্তি বৃক্ষ তলে যাই শ্রম সরিলে যে যা মতে চলন্তি বৃক্ষ খাই পথে তেমন্ত প্রায় জন্তু মিলি মায়া সংসারে বিষ্ণু কেড়ি জগত জীব এই মতে সমস্তে যা শূন্য পথে কে আগ পছ কে তুরিত সবুরি দ্বারে যমদূত এনে যে ন করন্তি খেদ তাহাঙ্কু ন লাগে প্রমাদ তুম্ভে গো অজি অছ যাহা অবশ্য ভঞ্জি বটি তাহা এমন্ত বলি ভগবান মহিলে মাহিঙ্কর মন আশ্বাস করি কংস নারী বদন পোছিলে মুরারি জন জনকে বোধ কলে অনলে কংস পোড়াইলে রাম গোবিন্দ বেনি ভাই পিতা মা তাঙ্ক পাশে যাই কষ্ট দেখিণ তাহাঙ্কর নয়ন বহে অশ্রু জল মঞ্চা উপরে কৃষ্ণ রাম পয়র দেখি শোক মন চরণ বন্ধন ফেড়াই পিতা মা তাঙ্ক মুখ চাহি দেবকী বসুদেব পাদে পড়িলে শোক গদ গদে দেখি চকিত তা তো মা তো পয়র ঘুঞ্চাই তুরিত মনে জানিলে অবহেলে বিষ্ণু মূরতি পাদ তলে ভয়ে কম্পন্তি থর হর বোলন্তি শরণ তোহর অনাদিনাথ নিরঞ্জন আম্ভর দোষ তু ন ঘেন পুত্র প্রায়ক তোতে মণি যাহা চিন্তিলু চক্র পাণি সে দোষ ন ঘেন আম্ভর শরণ রখ চক্র ধর এমন্ত বলি বাপ মায়ে চক্ষু বুঝিলে মহাভয়ে বোলন্তি শুক মুনি বর জানিলে প্রভু দামোদর বল দেবঙ্কু অনাইলে বইলে জ্ঞান পাইলে আম্ভঙ্কু চিহ্নিলে আজ কেমন্তে হেব দেব কার্য এমন্ত বলি বিচারিলে বিষ্ণু মায়াকু প্রকাশিলে পিতা মাতাঙ্ক দেহে যাই পশিলে শোক মোহ হই সে মায়া ধর পাদগত ভজই বিপ্র জগন্নাথ কংস দানব সংহারিলে অবনি ভারা নিবারিলে ভকত জনঙ্কর বন্ধু নাম করুণাময় সিন্ধু এনে নিবেশি কৃষ্ণে মন শরণ পশ ভগবান বুড়ি ন মর ভব জলে কৃষ্ণ সুমরি উঠ কূলে ব্রাহ্মণ কূলে জাত হই বিষ্ণু বাস নাম নাহি স্বপনে কহিলে মুরারি পুরাণ গীত নাদ করি রচিবু শ্রী ভাগবত বেদ পুরাণে যাহা তত্ত্ব এণু মোহর ভয় নাহি সুজনে তর এহা গাই সুজনে ন ধর মো দোষ কহি জগন্নাথ দাস ইতি শ্রীমদ্ভাগবতে মহাপুরাণে পারমহংস্যং সংহিতায়ং দশমস্কন্ধে পূর্বার্ধে কংসবধো নাম সপ্তচত্বারিংশোঽধ্যায়ঃ শুক উবাচ কহন্তি ব্যাসঙ্ক কুমার শুণ পরীক্ষা নৃপবর জগত বন্ধু জনার্দন মহিলে পিতা মাতা মন তাত জননী পাদ তলে রাম গোবিন্দ এক মেলে
পড়ন্তি পুণ পুণ পাদে কহন্তি শোক গদ গদে তাত জননী উপকার সুজীব কেবণ কুমার গর্ভে বহন্তি দুঃখ সহি পুণি পাড়ন্তি ক্ষীর দেই সর্বসম্পদ পুণ দেই তাহাঙ্ক পোষণে জিয়ই তাহাঙ্ক প্রতি উপকারে সত জনমে কেউ পারে সে তাত জননী পোষণে সমর্থ নুহন্তি যে জনে তাহাঙ্ক জীবনর অন্তে বেগে মিলন্তি জমদূতে কংসর ডরে গোপে থাই দুঃখে বঢ়িলু বেনি ভাই তুম্ভ সেবারে নাহি মন নিষ্ফলে গলা এতে দিন সে দোষ ক্ষমা কর তাত আম্ভে হইলু পরায়ত্ত হেমন্ত প্রভু ব্রহ্ম রাশি তাত জননী মন তোষি কোমল মধুর বচনে মঞ্চারু উতুরি বহনে উগ্র সেনঙ্কু অনাইলে রাজ আসনে বসাইলে বলন্তি প্রভু দেব রাজা আম্ভে সকলে তোর প্রজা তু ভোজ বংশ রূপ বর আম্ভে খটিবু তো পয়র যজাতি নামে মহানুপ যদুঙ্কু দেই অছি সাপ তেণু যদুঙ্কু পাট নাহি রাজা হইলে ক্ষয় যাই তু আম্ভ বলে রূপ বর বহিবু রাজ্য মহাভার হেমন্ত বলি বনমাড়ি আপনে কলে নিউছাড়ি সুবর্ণ কুম্ভে গঙ্গা নির দধি অক্ষত গন্ধসার গোবিন্দ তোলি নিজ করে ঢালিলে উগ্রসেন শিরে নানা উৎসবে অভিষেক স্বর্গে দেখন্তি সুর লোক বাজই বীর দূর বাদ্য মথুরা হইলা আনন্দ উগ্রসেনঙ্কু রাজা করি কৃষ্ণ কহন্তি কর যোড়ি ভ্রান্তি তু নকর মনরে তরিপু নাহি এ সংসারে হেমন্তে রাজপদ দেই রাম গোবিন্দ বেনি ভাই যেতে ডগর থিলে দেশে অনাই কহন্তি বিশ্বাসে তুম্ভে হ যাও চারিদিকে মোহর আজ্ঞা ঘেনি বেগে যাদব আদি সাত বংশে যেবা অছন্তি যেউ দেশে বলিব আসহে নির্ভয়ে তুম্ভঙ্কু গোবিন্দ সদয়ে হেমন্ত ডগরে কহিলে তৎক্ষণে আসহ বইলে বন্ধু বান্ধব আদি করি তৎক্ষণে আজ্ঞা শিরে ধরি সকলে হইলে বাহার আসন্তি অতিখর তর রাম গোবিন্দঙ্কু ভেটিলে সমস্তে আনন্দ হইলে রাম গোবিন্দ বেনি জন কহিলে মধুর বচন জন জনকে তোষ করি দাস বৎসল নর হরি যে ঝাড় পুরে দেলে বাস ধন সম্পদ গ্রাম দেশ বৃদ্ধ বাড়ক রূপ নাহি সকলে যুব প্রায় হই কৃষ্ণর অপূর্ব বদন দেখি হইলে তো সমন সে কৃষ্ণ চরণে বিশ্বাস ভণই জগন্নাথ দাস ইতি শ্রীমদ্ভাগবতে মহাপুরাণে পারমহংস্যাং সংহিতায়াং দশমস্কন্ধে পূর্বার্ধে উগ্রসেন সিংহাসন আরোহণম নাম অষ্টচত্বারিংশাধ্যায়ঃ। এইটি শেষ হেলা শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধর গোপলীলা। আগামীকালি ঠারু আরম্ভ হেব এই দশম স্কন্ধর দ্বারকা লীলা।